नमस्कार, स्वागत है आपका वी टाइम न्यूज पर और आपके साथ मैं हूं पहली चौहान। बढ़ते हैं खबरों की ओर। फरक्का में एनटीपीसी गेट नंबर 2 के पास तृणमूल कांग्रेस की विरोध सभा। मंगलवार की सुबह पड़ोसी अढ़ुआ गांव के लोग एनटीपीसी गेट नंबर 2 के पास तृणमूल के विरोध प्रदर्शन में शामिल हुए। विरोध सभा में तृणमूल कांग्रेस के ब्लॉक अध्यक्ष अरुणमय दास, पंचायत समिति की पूर्व अध्यक्ष अंजुमरा खातून, सोमेन पांडे, मेजर अब्दुल सलाम और बेनियाग्राम पंचायत के पूर्व प्रमुख जहीर विश्वास उपस्थित थे। मालूम हो कि कल अधुआ गांव के कई ग्रामीणों ने फरक्का में एनटीपीसी के गेट नंबर 1 के सामने सड़क जाम कर प्रदर्शन किया था, क्योंकि एनटीपीसी लगभग 40 वर्षों से पड़ोसी गांव अंधुआ को बिजली सेवाएं प्रदान कर रहा है। बताया जाता है कि कई दिन पहले राज्य सरकार के बिजली विभाग के कर्मचारी अंधुआ गांव में नए बिजली के खंभे लगाने गए थे, तब ग्रामीणों ने बिजली पोल गाड़ने का काम रोक दिया और विरोध जताया। घटना की सूचना पाकर फरक्का थाने की पुलिस मौके पर गई। प्रशासन से बातचीत के बाद ग्रामीणों ने धरना समाप्त कर दिया। फिर प्रशासन ने कुछ ग्रामीणों के साथ बीडीओ कार्यालय में बैठक की। बैठक के बाद निर्णय लिया गया कि प्रशासन और एनटीपीसी के अधिकारी गांव जाकर मामले को देखेंगे, लेकिन फिर भी किसी प्रकार का सर्वे करने नहीं आने के विरोध में अधुआ गांव के लोगों ने सोमवार की सुबह एनटीपीसी के मुख्य गेट के सामने सड़क जाम कर प्रदर्शन किया और एनटीपीसी के अधिकारी व कर्मी उसमें फंस गए। फरक्का बीडीओ जुनैद अहमद, फरक्का विधायक मोनिरुल इस्लाम और फरक्का तृणमूल कांग्रेस के ब्लॉक अध्यक्ष अरुणमय दास एनटीपीसी और ग्रामीणों से बात करने के लिए मौके पर आए। बताया जाता है कि तृणमूल कांग्रेस ने विपक्षी दल की शह पर बीडीओ, विधायक और ब्लॉक अध्यक्ष पर ग्रामीणों को परेशान करने का आरोप लगाया है। इस बीच फरक्का तृणमूल कांग्रेस के ब्लॉक अध्यक्ष अरुणमय दास ने कहा कि कल अंधुआ गांव के 20% लोगों ने एनटीपीसी के गेट नंबर 1 के सामने प्रदर्शन कर एनटीपीसी की मुफ्त बिजली सेवा बरकरार रखने की मांग की। उस समय फरक्का बीडीओ जुनैद अहमद और फरक्का विधायक मोनिरुल इस्लाम ग्रामीणों की मांगों को लेकर एनटीपीसी अधिकारी से बात करने के लिए वहां मौजूद थे और ग्रामीणों ने कथित तौर पर विपक्ष के उकसावे पर कदम उठाते हुए उन्हें परेशान किया। फिर बीडीओ और विधायक मौके से चले गए। वहीं कुछ देर बाद कथित तौर पर कई ग्रामीण विधायक से मिले और गलती के लिए माफी मांगी। इसके विरोध में आज फरक्का एनटीपीसी के गेट नंबर 2 के पास तृणमूल कांग्रेस की ओर से यह विरोध सभा आयोजित की गई। अगले दिन तृणमूल कांग्रेस अंधुआ गांव में ग्रामीणों के साथ बैठकर मामले पर बात करेगी। वहीं जो लोग राज्य सरकार का मीटर लगाकर बिजली लेने के इच्छुक हैं, उन्हें भी देखा जाएगा। दूसरी ओर कई ग्रामीणों का दावा है कि वे राज्य सरकार के मीटर लगाकर बिजली पाने के इच्छुक हैं, लेकिन मुट्ठी भर लोग बिना बिजली के रह रहे हैं, क्योंकि राज्य सरकार बिजली लेने से इनकार कर रही है। तो आइए और आज इस विरोध सभा में शामिल हों, क्योंकि एनटीपीसी की बिजली से अंधुआ गांव के सभी जगहों पर समुचित बिजली सेवा नहीं मिल पा रही है। जिनके पास पैसा है वे हाई वोल्टेज स्टेबलाइजर लगाकर बिजली खींच रहे हैं। इसलिए कहा जाता है कि ज्यादातर लोग राज्य सरकार के मीटर लगवाकर बिजली लेने के इच्छुक होते हैं। থেকে আমাদের বাল ব্যক্তাও চলে না এই পাড়াতে পুরো হিটার থেকে শুরু করে এসি যা যাবতীয় ব্যবহার করে কিন্তু আমাদের পাড়ায় একটা বলও জ্বলে না পুরো রাত ধরে আমরা বাচ্চা কাচ্চা নিয়ে ছাদের উপরে শুয়ে থাকি প্রায় 2-3 বছর ধরে এই যে কষ্ট আমাদের বাচ্চারা আগে পড়া স্কুল থেকে আসছে পড়া দিচ্ছে পড়া করতে পারে না আমরা নিজেরা থাকতে পারি কিন্তু বাচ্চারা কি করে এই করবে দুপুরবেলা ধরেন সাইড দিয়ে গেলাম যে একটু ভাত খাবো ছাড়িয়ে ফ্যানের তলে ফ্যান চলে না কষ্ট করে আমাকে ভাতটাও খেতে হয় শুয়াতে দূর তাই জন্য আমাদের দাবি আমাদের যেভাবেই হোক আমাকে এই কারেন্টের সমস্যার সমাধান এনটিপিসিকে করতে হবে এবং আমাদের দাবি রেখেছি আমাদের এমএলএ সাহেবকে বলেছি আমাদের এমএলএ সাহেব প্রধান দাবি হচ্ছে আমাদের কারেন্ট যেন আমরা পাই আমরা কারেন্টটা পাই রাজ্য সরকারের বিলে আমার সমস্যার সমাধান হবে রাজ্য সরকারের যদি না পাই তাহলে আমাদের সমস্যার সমাধান হবে না এনটিপিসির কারেন্ট যদি আমরা এর আগে আমরা দেখেছি আমরা এর আগে সাথ দিয়েছি এদের সাথে আন্দোলন করেছি আন্দোলন করতে গিয়ে দেখেছি যে হ্যাঁ ঠিক হলো এক মাস চললো এক মাস চলার পরে আমাদের 2-4 দিন চললো তারপরে পরে দেখা গেলো যে আবার বসে গেলো আবার আমরা পেলাম না আবার আমাদের জিরো হয়ে গেলো কেন এখানে দেখা গেলো যে 40টা ছিল এসি আর 10টা ধরলো এসি বাড়লো আর 10টা হিটার বাড়লো তারপরে আমাদের আবার বসে গেলো হিটার সেই কারণে আমরা বলছি যে এদের সাথে আমরা চাই না আমরাকে আলাদাভাবে কারণ দাও কালকে যারা আন্দোলন করেছেন না ওদের সাথে আমরা নাই ওদের সাথে আমরা নাই দাদা আপনারা লাইন চাই যেটা আমরা রাজ্য সরকার যেটা আমরা দিচ্ছে সেটা আমরা লাইন চাই কেউ পাবে কেউ পাবে না প্রত্যেক বাড়িতে হিটার জ্বলাবে এসি জ্বলাবে
কেউ গরিব মানুষ না খেয়ে মরবে, কি আমি সাইড থেকে এসে দু মুঠ ভাত খেয়ে ঘুমাবো, সেটা আমি ঘুমাবার জায়গা পাবো না, কি এসিতে ঘুমাবে, এটা কোন ধরনের কথা? এসি চালাবে ফ্রি লাইনে, হিটার চালাবে, ভাত রান্না করে খাবে, গ্যাস কি জিনিস সেটাও বুঝে না শেখ পড়া লোক। তাহলে কালকে যে আন্দোলনটা হয়েছিল সেখানে কি আপনারা সামিল ছিলেন? না, আমার সামিল পড়া কিছু ছিলাম না। মূল বিষয় হচ্ছে যে এনটিপিসির লাগোয়া আধোয়া গ্রাম, এই গ্রামে এনটিপিসির দ্বারা একটা স্ট্রিট লাইটের ব্যবস্থা করা ছিল, সেই স্ট্রিট লাইট থেকে হুকিং করে আন্ধুয়া গ্রামের মানুষ দীর্ঘদিন ধরে বিদ্যুৎ ব্যবহার করছে, এবং সেটা করতে গিয়ে দেখা যাচ্ছে যে শুরুর দিকে কিছু অসাধু মানুষ যারা কিনা এই হুকিং করে বাড়িতে চারটা পাঁচটা করে এসি মেশিন হিটার ফ্রিজ থেকে শুরু করে সমস্ত সুবিধা ভোগ করছে, আর আন্ধুয়া গ্রামের প্রায় 80% মানুষ যারা কিনা বিদ্যুৎই পাচ্ছে না, বাড়িতে একটা লাইট জ্বলে না, একটা ফ্যান চলে না, এরকম কষ্টের মধ্যে দিয়ে দিনের পর দিন তারা দিন যাপন করছে। তারা বিধায়কের কাছে আবেদন করে যে আমরা রাজ্য সরকারের বিদ্যুৎ চাই, আমরা পয়সা দিয়ে বিদ্যুৎ নিব, কিন্তু এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না। সেই গরিব মানুষগুলোর কথা ভেবে আমরা এখানে রাজ্য সরকারের বিদ্যুৎ এমএলএর উদ্যোগে রাজ্য সরকারের বিদ্যুৎ এখানটায় দেওয়ার কাজ শুরু হয়েছিল, কিন্তু ওই অসাধু লোকেরা যারা কিনা বিনা পয়সায় বিদ্যুৎ ব্যবহার করছে এবং গরিব মানুষদেরকে বঞ্চনা করে, কেউ কেউ তো আবার বিদ্যুৎ স্টোর করে টোটো চার্জ করছে, চার্জ করে পয়সা রোজগার করছে, মানে ভাড়া দিয়ে এনটিপিসির বিদ্যুৎকে বিক্রি করে। তো এই অসাধু লোকেদের বিরুদ্ধে আন্ধুয়া গ্রামের 80% মানুষ তারা সরকারের দেওয়া বিদ্যুৎ পয়সা দিয়ে কেনার জন্য ব্যবস্থা করা হয়েছে, সেই কাজে তাদের বাধা দিচ্ছে, আমাদের তাতে কোনো আপত্তি নেই। এই সমস্যার সমাধান করার জন্য গতকাল আমি এমএলএ সাহেব, বিডিও সাহেব, আইসি সাহেব, আমরা এনটিপিসির সঙ্গে কথা বলতে যাচ্ছিলাম, তখন সিপিএম, কংগ্রেস এবং বিজেপি, এখন তো তিন দোষর এক জায়গায়, এদের উদ্যোগে পরিকল্পিতভাবে বিধায়ক সাহেবকে হেনস্থা করা হয়েছে, আমাদেরকে হেনস্থা করা হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকে এখানে প্রতিবাদ সভা ডেকেছিলাম, যে বিধায়ক তিনি আধুয়ারও বিধায়ক, আধুয়ার মানুষের সমস্যা, যারা অসাধু ব্যক্তি তারাও এই ফারাক্কার মানুষ, তাদের বিরুদ্ধেই যে আমরা আলোচনা করতে যাচ্ছিলাম তা নয়, আন্ধুয়া গ্রামের কী করে ভালো হয় সেই আলোচনা করার জন্য আমরা যাচ্ছিলাম। সেখানে পরিকল্পিতভাবে এই যে সিপিএম, কংগ্রেস, বিজেপি যে হামলার ছক কষেছিল, তার প্রতিবাদে আমরা আজকে এখানে প্রতিবাদ সভাটা আয়োজন করলাম, এবং তাদেরকে জানিয়ে দিতে চাই যে এই পথে পশ্চিমবাংলা এই জঙ্গলরাজ চলবে না। যারা মানুষকে বিভ্রান্ত করে কিছু মহিলাকে লেলিয়ে দিয়ে তাদের জীবনকে বিপন্ন করার চেষ্টা করছেন, আমি সেই মহিলা সহ সেই অংশের মানুষকে সতর্ক হতে বলছি, এবং যারা এই অসাধু উদ্দেশ্যকে মানে ইয়ে করার জন্য চেষ্টা করছেন তাদেরকেও সতর্ক করতে চাইছি যে এই পথে ফারাক্কা সহ পশ্চিমবাংলায় এই জঙ্গলরাজ চলবে না। আলোচনার মধ্যে দিয়ে আধুয়ার 100% মানুষ যাতে সেই সুবিধা ভোগ করতে পারে, 100% মানুষ যাতে তাদের অধিকার পায় সেটাকেই প্রতিষ্ঠা করতে হবে, 10-15% মানুষের জন্যে বাকি মানুষদের এই কষ্ট আমরা সহ্য করব না। রাজ্য সরকারের কারেন্ট নিতে চাইছে আধুয়ার 80-85% মানুষ, যারা পয়সা দিয়ে বিদ্যুৎ কিনতে চাইছে, কারণ এনটিপিসির ফ্রি বিদ্যুৎ কয়েকটা বড় লোকে ব্যবহার করছে, তারা ইনভার্টার, খুব উচ্চ মানের ইনভার্টার দিয়ে বিদ্যুৎটাকে টেনে নিচ্ছে, ধরেন 250 ওয়াটের একটা লাইন, সেই লাইন থেকে এরা বিদ্যুৎটাকে প্রথমের দিকে টেনে নিচ্ছে, যার জন্য পেছন দিকে যারা গরিব মানুষ যাদের ইনভার্টার কিনতে পারে না, বাড়িতে এসি ফেসি নাই, সেই অংশের মানুষ তারা বঞ্চিত থেকে যাচ্ছে।